আসসালামু আলাইকুম দর্শক বন্ধুরা, আজকে আমি এই ভিডিওতে দেখাবো কিভাবে আপনারা 3 ওয়্যারের লাইন কালেকশন করবেন এবং কিভাবে ক্যাপাসিটরের লাইন দিবেন এবং কিভাবে আপনারা এই যে এসি লাইন যেটি আমাদের ডাইরেক্ট কারেন্ট 220 ভোল্ট আমরা দিয়ে থাকি, তো এইগুলো আমরা কিভাবে সেটিং করব। তার কারণ হচ্ছে মূলত অনেক আছে যারা ক্যাপাসিটরটি নষ্ট হওয়ার পরে চেঞ্জ করার সময় মূলত যখন এই লাইনগুলোকে খুলে ফেলে তখন কিন্তু আর আইডেন্টিটি করতে পারে না যে কোন ওয়্যারে আমরা লাইনটি লাগাবো এবং কিভাবে লাগাবো। এখানে তারা ভুল করে, আর ভুল করার কারণে দেখা যায় অনেক সময় কয়েলটা কেটে যায়। তো দর্শক বন্ধুরা, তাদের জন্য আজকের এই ভিডিওটি, তারা অবশ্যই মনোযোগ সহকারে ভিডিওটি দেখবেন, তাহলে A to Z বুঝতে পারবেন। তো তার আগে আমি একটা কথা পরিষ্কার করে দিচ্ছি যে 3টি ওয়্যারের কোনটার কি কাজ, কোনটা কোথায় লাগাবেন আমি একটু পরিচয় করে দিচ্ছি। তো দর্শক বন্ধুরা, এই যে এখানে একটি লাল, একটি নীল কালার আর একটি হলুদ, তো এই 3টি ওয়্যার কম্বিনেশন করে কিন্তু ফ্যানগুলো কালেকশন করা থাকে। তো মূলত এখানে লাল ওয়্যারটি যেটি আমরা কিভাবে কালেকশন করব আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। তো দর্শক বন্ধুরা, এটি আমরা একটি ওয়্যার নিয়েছি, এটা হবে ডাইরেক্ট এসিতে। তো তার জন্য আমরা এসি লাইনে এটিকে লাগিয়ে দিব। তার আগে অবশ্যই আপনারা একটা জিনিস খেয়াল করবেন এবং চিন্তা ভাবনা করে এই কাজগুলো করবেন। অবশ্যই এখানে টিউব লাগাবেন, তার কারণ যাতে আপনাদের এই লাইনটা কোনোভাবে বডিতে না পৌঁছে, মানে বডি না হয়, এই ফ্যানের কালেকশানে বডি যেন না হয়, এটা ঠেকে গিয়ে ওয়্যারটি সুন্দর করে জুড়ে দিবেন। যেটি লাল থাকবে, এই 3টি ওয়্যারের মধ্যে যেটি লাল থাকবে, এই লাল ওয়্যারটি কিন্তু ডাইরেক্ট এসিতে আপনাদের প্রবেশ হবে। তো এখানে আমি লাইনটিকে জুড়ে দিলাম এবং এই টিউবটি এইদিকে এনে লাইনটি কমপ্লিট করে দিলাম। তো দর্শক বন্ধুরা, এই লাইনটি যদি আমাদের এরকম বডিতে ঠেকে যায় তারপরেও কিন্তু আমাদের কোনো প্রবলেম আসবে না। তো আমি এই লাইনটি লাগিয়ে নিলাম। এখন আমাদের থাকছে নীল কালার এবং হলুদ। এই নীল কালার এবং হলুদ লাইনটি আমরা কোথায় লাগাবো আমি আপনাদের একটু দেখিয়ে দিচ্ছি। এখানে নীল কালার যেটি, এটা হবে একটা ক্যাপাসিটারে, এবং হলুদ কালার যেটি, এটিও একটি ক্যাপাসিটারে হবে। কিন্তু তার মধ্যে আমি একটা কথা বলে নিচ্ছি যে হলুদ কালার ওয়্যারটি থাকবে, এই হলুদ কালার ওয়্যারটি কিন্তু স্টার্টিংয়ের তার হবে। তো স্টার্টিংয়ের তার যদি আপনারা ভুল করেন তাহলে কিন্তু আপনাদের ফ্যানটি উল্টো দিকে ঘুরবে। আর যদি আপনারা সঠিকভাবে এই হলুদ কালারে স্টার্টিংয়ের তার দিয়ে দেন তাহলে আপনাদের সিধা দিকে ফ্যানটি আবারও ঘুরবে। এই কারণে হয়, মূলত কারণটি হচ্ছে যদি ফ্যানটি উল্টো দিকে ঘুরে তাহলে কিন্তু ফ্যানের বাতাস নিচের দিকে আসবে না, বরং উল্টো দিকে উপর দিকে বাতাস উঠবে, আপনারা বাতাসটি ব্যবহার করতে পারবেন না। আর যদি স্টার্টিংয়ের তারে, অরিজিনাল যেটা আমাদের স্টার্টিংয়ের তার হলুদ তার, এই তারে যদি আমরা কালেকশান করে দিই এসির যে লাইনটি, আমি আরেকটি ওয়্যার নিচ্ছি যেটি আমরা 220 ভোল্টে লাগাবো। এই ওয়্যারটি আমরা যদি হলুদ ওয়্যারটিতে জুড়ে দেই, দর্শক বন্ধুরা এভাবে দিতে হবে আপনাদের। এরপরে আপনারা এখানেও টিউব দিবেন, তার কারণ টিউব না দিলে আপনাদের বডি হতে পারে, আর এইগুলো কাজ টিউব ছাড়া করা একদমই ঠিক না। তো দর্শক বন্ধুরা, এই হলুদ কালারের ওয়্যার এবং আমি ডাইরেক্ট এসির একটি ওয়্যার লাগিয়ে দিব, যেহেতু আমাদের এটা স্টার্টিংয়ের তার। এখন আমাদের এ পর্যন্ত লাগানো হয়ে গেল। এখন আমরা এখানে যে নীল কালার ওয়্যারটি আছে এখানেও একটি টিউব লাগিয়ে দিব। এরপরে আমরা 2টি ওয়্যার এখন ফেস করতে পারছি, আর এখানে আমরা এসির জন্য 2টি ওয়্যার কিন্তু পেয়ে গিয়েছি। তো দর্শক বন্ধুরা, এই 2টি লাইনে আমরা এসি 220 ভোল্ট লাইন দিব, আর এই 2টি লাইন যেটি থাকছে এটি আমরা ক্যাপাসিটারের 2টি লাইনে লাগিয়ে দিব। এখানে কোনো উলট পালট বা প্লাস মাইনাস, নেগেটিভ পজিটিভ কোনো কিছুই নেই। আপনারা এটি সুন্দর করে ক্যাপাসিটারে লাগিয়ে দিবেন। আশা করছি দর্শক বন্ধুরা, এই ভিডিওতে আমি আপনাদের কালেকশান করার কাজটি আমি আপনাদের দেখিয়ে দিতে পারবো। আর অবশ্যই আপনারা এভাবে যদি কালেকশান করেন আশা করছি আপনাদের আর কোনো প্রবলেম হবে না। যদি কোনো প্রবলেম হয় তাহলে অবশ্যই আমাকে কমেন্ট করবেন, আমি অবশ্যই আপনাদের কমেন্টগুলোর রিপ্লাই দেওয়ার চেষ্টা করব, রিপ্লাই দিয়ে দেব ইনশাল্লাহ। তো ভিডিওটিতে দেখার পরে আপনাদের
যেন কোনোভাবে কোনো প্রবলেম না হয়, সেজন্য আজকের এই ভিডিওটি। এরপরে এই টিউবটিকে আমরা আগিয়ে আনব। তো দর্শক বন্ধুরা, এখানে আমি ওয়্যারটি লাগিয়ে দিলাম। এরপরে যে বাকিটা থাকবে এটাতে আমরা এই নীল কালার ওয়্যারটি লাগিয়ে দিব। খুব সুন্দর করে লাইনগুলো কালেকশন করবেন, যাতে কোনোভাবে এটা ছিঁড়ে না যায়, সেভাবে পেঁচিয়ে দিবেন। এরপরে দর্শক বন্ধুরা, এই টিউবটিকে আবারও এভাবে সেটিং করে দিবেন। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি কালেকশন লাইন করে নিলাম এবং ক্যাপাসিটার যে জায়গায় সেটিং থাকবে সেই জায়গায় সেটিং করে দিলাম। তো এখন আমরা দর্শক বন্ধুরা দেখব যে এই লাইনটি আমাদের ঠিক আছে কিনা, এটা আমাদের ফ্যান ওকে হয়েছে কিনা। তো আশা করছি আপনারা বুঝতে পেরেছেন। এখন আমি এখানে 220 ভোল্টের এসি লাইন নিব এবং এখানে খেয়াল রাখবেন, অবশ্যই এখানে লাইনটা দেওয়ার আগে আপনারা এই লাইন চেক করার জন্য লাগিয়ে দিচ্ছি আমি। আপনারা কারেন্টে লাগানোর আগে অবশ্যই আপনারা খেয়াল রাখবেন যাতে কারেন্ট বন্ধ করার পরে মেন সুইচটা অফ করে দেওয়ার পরে এই লাইনগুলো লাগাবেন। সবচেয়ে ভালো হয় মেন সুইচটা অফ করে দিবেন। আমি দেখানোর জন্য আপনাদের এইটি করে দেখাচ্ছি। তো দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি ওয়্যারটি লাগিয়ে নিলাম। এখন এখানে আমি বডিটা ধরলাম। অবশ্যই এই কাজগুলো কিন্তু আপনাদের সাবধানে করতে হবে, নয়তোবা আপনাদের প্রবলেম হয়ে যাবে। তো দর্শক বন্ধুরা, আমি এখন এই লাইনটি 220 ভোল্টে লাগিয়ে দেখব যে আমাদের ফ্যান এখন ওকে হয়েছে কিনা। দর্শক বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমাদের ফ্যানটি কিন্তু ঘুরছে। তো দর্শক বন্ধুরা, এভাবে মূলত আপনারা ফ্যানের কালেকশন করবেন। এইভাবে যদি আপনারা ফ্যানের কালেকশন লিক করেন 3টি ওয়্যারের লাইন, তাহলে আপনাদের কাজটি হয়ে যাবে। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ভিডিওতে একটা লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাজিয়ে দিবেন। আর ভিডিওটি আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে জানিয়ে দিবেন। সবাই ভালো থাকবেন। সে পর্যন্ত আপনাদের ভালো কামনা করে আজকের ভিডিওটি এ পর্যন্তই। ধন্যবাদ।